আজকে কিন্তু মোরা একাল লেসু কিনে আনছে। এই তো আমার ভাইয়া কিন্তু লেসু কিনে আনছে। হ্যাঁ কিন্তু দেখি একাল পছন্দ হয়েছে, কারণ লেসুগুলো কিন্তু একাল রসে টসটস আসলে জমের মতো রস বাই পরে দেখি একাল পছন্দ হয়েছে। তো এর জন্য কিন্তু মুই একালে চিন্তা করছি, খুশি হয়ে গেছি। কি লেগে খুশি হয়ে গেছি, লেসুটা অনেক দিন হয়েছে লেসু খাওয়া হয় না, এর লেগে কিন্তু লেসুটা দেখি খুশি হয়ে গেছি যে লেসুটা খাওয়ান যায়, বের বের ভালো লাগছে। আর লেসুগুলো যে বড় বড়, এর জন্য কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগছে, কারণ দেখতে আসি যে না লেসুটিও একাল বড় বড় সিলে সিলে থুইতে আসি। হ্যাঁ একাল কিন্তু রসে টস করতে আছে, আর কিন্তু বড় খারাপ না, ভালোই। ভিতরে আড়িটাও কিন্তু একটা জম্মের ছোটো, সেই পেনে বেশি পছন্দ হয়েছে। যে আড়ি যেহেতু ছোটো আর লেসুটা বড়, তা খাইতে জমের মজা হবে। এখন কিন্তু আমি খাইয়ে দেখতেছি, আসলেও কিন্তু খাইতে যেমন রস টসটা হেমন কিন্তু মিডিয়ায় মুখ মারিয়ে আইতেছে। মোর দ্বারা কিন্তু একসের ভালো লাগতেছে, তাই ভালো লাগতেছে। মুই কিন্তু লেসু একসের পছন্দ করি, তাই মুই লেসু পছন্দ করি, মোর মাইয়ে ফলে কিন্তু জমের মতো পছন্দ করে। মোর দ্বারা লেসু